বন্ধুরা, এই মেয়েটির ছিল কালকে জন্মদিন। জন্মদিন উপলক্ষে মেয়েটি তার সকল বান্ধবীদের বাড়িতে দাওয়াত দেয়। যখনই মেয়েটি তার সকল বান্ধবীদের দাওয়াত দিয়ে দেয়, তখনই তো মেয়েটি ভাবতে থাকে, আরে আমাদের বাড়িতে তো একটা বসার জায়গাও নেই, আমি আমার সকল বান্ধবীদের এনে কোথায় বসাবো। তখন তো মেয়েটি তার মায়ের কাছে দৌড়ে আসে, মা আমি তো আমার সকল বান্ধবীদের বাড়িতে দাওয়াত দিয়ে দিয়েছি, এখন আমি তাদেরকে বসতে কোথায় দেব। তখন তো মেয়েটির মা মেয়েটিকে বলে, আরে আমার মেয়েটার জন্য তুমি চিন্তা করতেছো কেন, তুমি তোমার বান্ধবীদের দাওয়াত দিয়েছো, ভালো করেছো, এক্ষুনি আমি তাদের জন্য বসার জায়গার ব্যবস্থা করে ফেলতেছি। বন্ধুরা, শেষে কি আমার মা আমার বান্ধবীদের জন্য বসার জায়গার ব্যবস্থা করতে পারবে? কিন্তু তার আগে বন্ধুরা, একজন মা তার সন্তানকে মানুষের মতো মানুষ করে ঘরে তুলতে কতই না কষ্ট করে, কিন্তু সেই মায়ের জন্য আমরা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করি না। মাকে যদি মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। বন্ধুরা দেখো, আমার মা বুদ্ধি করে কত সুন্দর করে একটা বসার জায়গা বানিয়ে ফেলেছে। এটা তো দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন তো আমার সকল বান্ধবীরা এসে দেখে অনেক খুশি হয়ে যাবে।